আসসালামু আলাইকুম, ওয়েলকাম টু মোটরসাইকেল রিপেয়ার ভিডিও। এই যে সুজুকি হায়াতি বাইকটি আপনারা দেখতে পাচ্ছেন, সুজুকি হায়াতি, এই বাইকের সম্পূর্ণ ইলেকট্রিক ওয়ারিং এ টু জেড আপনাদেরকে আজকে দেখাবো। কালার কোডিং দেখাবো, ম্যাগনেট কয়েল থেকে এক কালার এবং ম্যাগনেট কয়েলের জ্যাকের পরের থেকে অন্য কালার, পিক আপ কয়েলের অন্য কালার, সিডিআই থেকে যে কালারটি ঢুকেছে এবং রেকটিফায়ার আরানি ইউনিট বা ব্যাটারি চার্জারের যে কালার, প্রত্যেকটা কালার কোডিং দেখাবো। এবং এই বাইকটিতে একটি ক্যাপাসিটার লাগানো আছে ছোট, সেটি কিভাবে সেট আপ করা, কী কাজ করে সেটাও আপনাদেরকে দেখাবো। এবং কার্বোরেটরে একটি সেন্সর লাগানো থাকে, ইলেকট্রিক কন্ট্রোল, যে ইলেকট্রিক যে সাপ্লাই থাকে সেটাকে কন্ট্রোল করে সিডিআইয়ের সাথে, সেটাও কীভাবে ওয়ারিং করা আছে, ওয়ারিংয়ের কালার কোড কী, সব কিছু এ টু জেড আপনাদেরকে এই ভিডিওতে আজকে দেখাবো। ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন পরবর্তী ভিডিওর নোটিফিকেশন পেতে। এবং যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। তো দেখুন, এটা হচ্ছে ম্যাগনেট সাইড, যেমনটি বলেছি সুজুকি হায়াতি বাইকটা আবারও দেখিয়ে দিলাম আপনাদেরকে। দেখুন, তো এটা হচ্ছে ম্যাগনেট সাইড। এখান থেকে যে লাইন উঠেছে দেখুন, এখান থেকে কয়টি তার, এখানে তার উঠেছে মাত্র 3টি তারে। এই যে একটি কেবেলের ভিতরে গেছে 3টি তার এবং পাশে আরেকটি তার দেখতে পাচ্ছেন, এটাতে একটি তার গেছে। এই যে দেখুন, এটাতে একটি তার, এই যে দেখুন, এই তারটি এখান থেকে উঠে চলে গেছে অপোজিট পাশে, ওই পাশে ক্লাস সাইডের দিকে, ওই পাশে থেকে কানেক্ট হয়ে বিভিন্ন জায়গায় চলে গেছে। তো আমি এখন ওই পাশে গিয়ে আপনাদেরকে জ্যাক থেকে দেখাবো। এই যে দেখুন, এখান থেকে প্রমাণ দেখিয়ে দিই আপনাদেরকে। এই যে দেখুন, এদিক দিয়ে চলে গেছে অপোজিট পাশে ক্লাস সাইডে। তো আমি অপোজিট সাইডে গিয়ে আপনাদের ক্লাস সাইডের থেকে যে জ্যাকগুলো থাকে সেখান থেকে আপনাদেরকে আমি একটু দেখিয়ে দিচ্ছি যে কোথায় কিভাবে কানেকশন করা হয়েছে। দেখুন, এখানে কালার কোডিং খেয়াল করবেন। ম্যাগনেট কয়েল থেকে এখানে এই পর্যন্ত জ্যাক পর্যন্ত এসেছে, নিচের দিকে এক কালার এবং উপরের দিক থেকে সিডিআই এবং রেকটিফায়ারের যে লাইন চলে গেছে সেটি অন্য কালার। তো আমি প্রথমে আপনাদেরকে এই বাইকের যে ম্যাগনেট কয়েল থেকে যে রেকটিফায়ার বা আরআর ইউনিটের যে লাইনটি এসেছে সেটা আপনাদেরকে দেখাই। দেখুন, এখানেই রেকটিফায়ার লাগানো আছে, এই যে এটা হচ্ছে রেকটিফায়ার। তো প্রথমে এখানে আপনাদেরকে দেখুন লাইনটা আপনাদেরকে বলে দেই। ম্যাগনেট কয়েল থেকে যে লাইনটি এসেছে সেটা বলি। দেখুন, এখানে একটি তার দেখিয়েছিলাম যে একটি তারের ভিতরে একটি তার এসেছে। এটা হচ্ছে বাইকের যে নিউট্রাল বাতি থাকে, নিউট্রাল সুইচের, এটি আলাদা নিউট্রাল সুইচের লাইন। এই যে দেখুন, একদম ব্লু কালার, এই যে দেখুন সম্পূর্ণ ব্লু, পরেও এটি ব্লু আছে। দেখুন, এটি সম্পূর্ণ ব্লু আছে, এটি অন্য কোনো কালারে কনভার্ট হয়নি। কিন্তু কোন তারগুলো কনভার্ট হয়েছে দেখুন, এটা যেহেতু নিউট্রাল বাতির বলেছি, খেয়াল রাখবেন ব্লু তার নিউট্রাল বাতির, এটি আলাদা করে দিলাম। তো এখন ম্যাগনেট কয়েলের লাইট চার্জিং এবং পিক আপ কয়েল এবং আর্থিন, এই যে দেখুন 3টি তার, একটি তারের ভিতরে 3টি তার এসে এখানে 2টি জ্যাকে কনভার্ট হয়েছে। দেখুন, তো এখন এখানে পিক আপ কয়েলের লাইন কোনটি, লাইট চার্জিংয়ের কোনটি, আর্থিন কোনটি, ভালোভাবে খেয়াল করবেন। আমি বলতেছি, আপনারা ভালোভাবে দেখবেন। এই যে দেখতে পাচ্ছেন হলুদ এবং ব্লু রেখা, আবারও বলছি, হলুদ এবং ব্লু রেখা যে তারটি আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাইকের পিক আপ কয়েলের লাইন। সাদা এবং কালো দেখতে পাচ্ছেন, সাদা এবং কালো, এটি হচ্ছে বাইকের বডি আর্থের লাইন। খেয়াল রাখবেন, সাদা এবং কালো এটি হচ্ছে বাইকের বডি আর্থের লাইন। ব্লু এবং হলুদ এটা হচ্ছে বাইকের পিক আপ কয়েলের লাইন। এটি সরাসরি সিডিআইতে চলে গেছে অন্য কালারে, আমি আপনাদেরকে দেখাচ্ছি। এবং পাশে যে একটি তার আপনারা দেখতে পাচ্ছেন, এই যে সম্পূর্ণ কালো, দেখুন ভালোভাবে খেয়াল করবেন, সম্পূর্ণ কালো রঙের যে তারটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাইকের লাইট এবং ব্যাটারি চার্জারের লাইন। এই রেকটিফায়ার পর্যন্ত এই তারটি কালোই চলে গেছে। এই যে দেখুন, জ্যাকের অপোজিট সাইড থেকে এটি কিন্তু কালো আছে। আমি রেকটিফায়ার থেকে আপনাদেরকে দেখাচ্ছি এখন, এই যে দেখুন কালো। তো পিক আপ কয়েলের কথা যে বলেছি, পিক আপ কয়েলের যে লাইন এখানে 2টি, একটি বডি আর্থ এবং একটি পিক আপ কয়েলের, এই তার 2টি কিন্তু কনভার্ট হয়ে অন্য কালারে চলে গেছে। এই যে দেখুন, উপরের দিক থেকে খেয়াল করবেন, কালার করবেন। এই যে দেখুন, যে বডি আর্থের কথা বলেছি সেটা কিন্তু সাদা এবং কালো, উপরের দিকে দেখুন সাদা এবং কালো, এটি কিন্তু ঠিক আছে, সাদা এবং কালো, এটি বডি আর্থ। এই তারটি কনভার্ট হয়ে এখান থেকেই কনভার্ট হয়ে ওয়ারিংয়ের ভিতর থেকে সিডিআইতে চলে গেছে এবং রেকটিফায়ার আরআর ইউনিট বা ব্যাটারি চার্জার, আপনি যেটাই বলেন না কেন সেটাতে এই লাইনটি চলে গেছে আর্থির, বডি আর্থ। এবং এই পাশের এটি সরাসরি লাইট এবং ব্যাটারি চার্জারের যে কালো, এটি সরাসরি রেকটিফায়ারে গেছে, আমি দেখাচ্ছি আপনাদেরকে। এবং এই পাশে যে তারটি দেখতে পাচ্ছেন হলুদ এবং সবুজ, খেয়াল করবেন ভালো করে কালার কোডিং। দেখুন, হলুদ রেখা, এই যে হলুদ রেখা এবং সবুজ, এটি সরাসরি সিডিআইতে চলে গেছে, কারণ এটা হচ্ছে এই বাইকের পিক আপ কয়েলের লাইন। তো এখন রেকটিফায়ার থেকে আমি আপনাদেরকে একটু লাইনটা দেখিয়ে দিচ্ছি। রেকটিফায়ারে আপনারা কীভাবে খেয়াল, এই যে দেখুন, যেহেতু এখানে রেকটিফায়ারটি ভিতরের দিকে লাগানো আছে বডিতে, এই যে দেখুন
আমি জ্যাকটা খুলে আপনাদেরকে বাইরে বের করে তারপরে দেখাচ্ছি। দেখুন জ্যাকটা খুলে ফেলেছি, এই যে রেকটিফায়ারের জ্যাক, ভালোভাবে খেয়াল করবেন রেকটিফায়ারের জ্যাক, এই যে দেখুন আমার হাতে চলে এসেছে। তো এখন এখানে যে আপনারা কালার দেখতে পাচ্ছেন আমি ক্লিয়ার করে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। দেখুন এই যে দেখুন এখানে সাদা এবং কালো যেটি বলেছি, বাইকের ম্যাগনেট সাইড থেকে গেছে বডি আর্থের লাইন, এই যে দেখুন সাদা এবং কালো রেখার তারটি, এই যে দেখুন সাদা এবং কালো, এই যে এই তারটি সাদা এবং কালো, এটি হচ্ছে বাইকের যে বডি আর্থ থাকে বডি আর্থের লাইন। এবং সম্পূর্ণ যে কালো তারটি বলেছে, এই যে দেখুন সম্পূর্ণ কালো, এখানে 4টি তার আছে দেখুন। একটি হচ্ছে সাদা কালো, যেটা আমি বডি আর্থের কথা বলেছি আপনাদেরকে, সাদা কালো এই যে। এবং এই পাশে যেটি কালো সম্পূর্ণ কালো, এটা হচ্ছে বাইকের লাইট এবং ব্যাটারি চার্জারের লাইন হচ্ছে এটা দিয়ে আসে এবং কনভার্ট হয়ে রেকটিফায়ার, এই যে রেকটিফায়ারে ঢুকেছে, ঢুকে কনভার্ট হয়ে বের হয়েছে কোন কালারে একটু ভালোভাবে খেয়াল করবেন, এখান থেকে একটু লক্ষ্য করবেন আপনারা। এই যে দেখুন অরেঞ্জ কালার, এটা কিন্তু লাল না, এটা কিন্তু লাল না, এটা কিন্তু অরেঞ্জ কালার। এই তারটিতে ডিসি 12 ভোল্টে কনভার্ট হয়ে আউটপুট হয়েছে। এবং পাশে যে দেখতে পাচ্ছেন হলুদ এবং সাদা, খেয়াল করবেন হলুদ এবং সাদা, এটি হচ্ছে বাইকের যে লাইটের লাইন থাকে, এটি লাইটের লাইন সরাসরি চাপার সুইচে চলে গেছে, হেডলাইটের লাইন হলুদ এবং সাদা। তাহলে এখানে রেকটিফায়ার লাইনটি কিন্তু আমরা ক্লিয়ার বুঝেছি। যেটি সম্পূর্ণ কালো এটি হচ্ছে লাইট চার্জিংয়ের ইনপুট, এবং এই পাশে যে দেখতে পাচ্ছেন সাদা এবং কালো রেকটিফায়ারের আর্থিন বডি আর্থ, এই দুইটি তার ইনপুট হয়েছে, আউটপুট হয়েছে অরেঞ্জ কালারের তারটি দিয়ে, যেটি এই তারটি সরাসরি ব্যাটারি চার্জারে চলে গেছে ব্যাটারি চার্জ করার জন্য এবং চাবিতে চলে গেছে। আমি আপনাদেরকে ব্যাটারি থেকে দেখাবো তারটি, আপনারা ভিডিওটি দেখতে থাকুন। আর এটি সরাসরি চাপায় চলে গেছে লাইটের তার সাদা এবং হলুদ। তো এখন আমি আপনাদেরকে বাইকের ব্যাটারি থেকে একটু দেখিয়ে দেই যে তারটি আমি বলেছি অরেঞ্জ কালারের তার। দেখুন এই যে এখানে যে ফিউজটি আপনারা দেখতে পাচ্ছেন, এই যে ফিউজের এখানে আপনারা খেয়াল করবেন, এই যে দেখুন এখানে যে ফিউজে যে তারটি ইনপুট হয়েছে এটি অরেঞ্জ কালারের, এই যে দেখুন, এই যে দেখুন এখানে এই তারটি ব্যাটারি চার্জ করে, এই যে ব্যাটারি পজিটিভ এখানে ব্যাটারি চার্জ করে। এবং নেগেটিভ তারটি সেটাও দেখিয়ে দিচ্ছে, এই যে দেখুন বডি আর্থ সাদা এবং কালো যেমনটি বলেছি। এখন বাইকের যে সিডিআই থাকে, সিডিআই থেকে আমি আপনাদেরকে সম্পূর্ণ সিডিআইয়ের যে ওয়ারিংয়ের লাইন সেট আপ থাকে সেটা একটু আপনাদেরকে দেখিয়ে দেই যাতে আপনাদের সুবিধা হয়। এবং আমি আপনাদেরকে কার্বোরেটরের সেন্সর এবং এক্সট্রা যে বাইকে ক্যাপাসিটার লাগানো আছে সেটাও আপনাদেরকে দেখাবো। তো সিডিআইতে একটু ভালোভাবে খেয়াল করবেন, কাছের থেকে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন এখানে। কারণ আমার কাছে অনেকে কমেন্টস করে জানতে চেয়েছেন যে সুজুকি হায়াতি বাইকের ওয়ারিংটা একটু। তো দেখুন এখানে ভালোভাবে খেয়াল করুন, এই যে অরেঞ্জ কালারের তারটি আপনারা দেখতে পাচ্ছেন, অরেঞ্জ কালার দেখুন সম্পূর্ণ অরেঞ্জ কালারের, এই যে এটাতে অন্য কোনো কালার নেই, সম্পূর্ণ অরেঞ্জ কালার। এখানে যদি আপনি টেস্ট ল্যাম্প ধরেন অথবা মিটার দেন, মিটার দিয়ে যদি চেক করেন, এই তারটিতে আপনি এখানে ডিসি 12 ভোল্ট পাবেন, কারণ এটা ডিসি সিডিআইয়ের বাইক, খেয়াল রাখবেন এটা ডিসি সিডিআইয়ের বাইক। এটি এই অরেঞ্জ কালারটিতে 12 ভোল্ট পাবেন। এবং পাশে যে দেখতে পাচ্ছেন সাদা এবং কালো, এটা হয়তো আপনারা বুঝতে পেরেছেন এতক্ষণে, এটা হচ্ছে বাইকের যে বডি আর্থের লাইনের কথা বলেছিলাম, বডি আর্থ। তাহলে দুটি তার এখানে চলে গেল, পাওয়ার এবং নেগেটিভ পজিটিভ, যেটা ডিসি 12 ভোল্ট অরেঞ্জ কালারে, সাদা কালো বডি আর্থ। আচ্ছা, এরপরে পাশে এখানে একটু খেয়াল করবেন, এখানে একটু ভালোভাবে বোঝার চেষ্টা করবেন। দেখুন পিক আপ কয়েলের লাইনটি যে বলেছি আমি আপনাদেরকে, হলুদ এবং সবুজ রেখা, এই যে দেখতে পাচ্ছেন হলুদ এবং সবুজ, হলুদ, এই যে হলুদ এবং সবুজ, এটি পিক আপ কয়েলের লাইন, সরাসরি পিক আপ কয়েল ম্যাগনেট কয়েল থেকে যে কনভার্ট হয়ে গেছে এই যে জ্যাকটি থেকে, এই যে দেখুন এখানে হচ্ছে হলুদ নীল ব্লু তার, হলুদ ব্লু, সেটা কনভার্ট হয়েছে সবুজ এবং হলুদে, এটি পিক আপ কয়েলের লাইন সিডিআইতে, এই যে দেখুন একদম সরাসরি আপনাদেরকে দেখিয়ে দিলাম এই যে। এবং তার পাশে যে আপনারা আরেকটি তার দেখতে পাচ্ছেন, এই তারটি একটু খেয়াল করবেন, আমি কালার কোডিংটাও বলে দিচ্ছি, সাদা এবং ব্লু রেখা, খেয়াল করবেন এই যে মাঝখানে তারটি হলুদ সবুজের পাশে, পিক আপ কয়েলের তারের পাশে সাদা এবং ব্লু, এই যে দেখুন এটি চলে গেছে বাইকের যে আউট কয়েল থাকে, আউট কয়েলে। আমি আউট কয়েল থেকে এই তারটি আপনাদেরকে দেখিয়ে দিব, প্রমাণ দিয়ে দেখিয়ে দিব যে এটা আউট কয়েলের। খেয়াল রাখবেন কালার কোডিংটি সাদা এবং ব্লু রেখা, এই যে দেখুন সাদা এবং ব্লু, এই যে এই তারটি সাদা ব্লু রেখা, এই যে দেখুন সাদা ব্লু, এটি হচ্ছে বাইকের আউট কয়েলের যে প্লাগের তার সেখানে। তাহলে এখানে 4টি তার আমাদের শেষ হয়ে গেছে। এই যে পাশে তারটি আপনারা দেখতে পাচ্ছেন সবুজ রেখা এবং কালো রেখা, খেয়াল করবেন দেখুন সম্পূর্ণ তারটি সবুজ, সবুজের উপরে সম্পূর্ণ তারটি কিন্তু সবুজ, দেখুন সবুজের উপরে কালো রেখা দেখা যাচ্ছে কিন্তু, এই যে দেখুন সবুজের উপরে কালো রেখা দেওয়া, এই যে
সবুজের উপরে কালো রেখা, এই তারটি তাহলে কোথায় গেছে? আমি যে আপনাদেরকে বলেছিলাম কার্বোরেটর সেন্সরের সিডিআই থেকে এটা কারেন্ট কন্ট্রোল করে। বাইকের যে কারেন্ট যখন আপনি এক্সেলেটারটা দেন, এই এক্সেলেটারটা যখন আপনি দেন তখন কার্বোরেটরের সাথে একটি সেন্সর লাগানো আছে। আমি অপোজিট সাইড থেকে আপনাদেরকে কার্বোরেটরের যে সেন্সর সেটা একটু দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এটা হচ্ছে কার্বোরেটর বাইকের, দেখুন খেয়াল করবেন, এই যে কার্বোরেটর, এটা চোখ লিভার, এই যে কার্বোরেটরের ঠিক উপরে এই যে দেখুন এটি সেন্সর লাগানো আছে। এই যে দুটি তার, এই যে দেখুন খেয়াল করবেন দুটি তার আছে এখানে। এই দুটি তার কিন্তু কালো, এখানে কালো, জ্যাকের পরে থেকে কনভার্ট হয়ে অন্য কালারে চলে গেছে। সেটা আমি আপনাদেরকে কাছের থেকে দেখাচ্ছি। এই যে সেন্সরটি থাকে, এই সেন্সরটি যখন আপনি বাইকের পিক আপ বা এক্সেলেটার দেন তখন কারেন্টটাকে বাড়িয়ে দেয়, সিডিআইতে সিগন্যাল দেয়, সিডিআই থেকে কারেন্টটাকে প্লাগে বাড়িয়ে দেয় রানিং অবস্থায়। যখন এক্সেলেটার দেওয়া হয় তখন এখান থেকে আপ ডাউন করে, যখন পিস্টনটা আপ ডাউন করে ভিতরে একটি সেন্সর ম্যাগনেট লাগানো আছে ছোট, এই সেন্সরটিতে সিডিআইকে সিগন্যাল দেয়। এটা সিডিআই সিস্টেম, সিডিআইতে সিগন্যাল দেয়। তো আমি সিডিআই থেকে আবার আপনাদেরকে কালারটা দেখিয়ে দিচ্ছি কোন তারের কালারটি কীভাবে আসছে। এই যে দেখুন সবুজ এবং কালো, এই তারটি সিডিআইতে চলে গেছে। এবং যখন আমি আপনাদেরকে দুটি তার দেখিয়েছিলাম সেন্সরে, এই দুটি তারের ভিতরে একটি তার হচ্ছে আর্থিন, বডি আর্থ, এই যে দেখুন বডি আর্থ। অপোজিট পাশ থেকে কিন্তু দুটি তারই কালো, এই দুটি তারই কালো সেন্সরে, এই জ্যাকের পরে থেকে কনভার্ট হয়ে গেছে। এই যে একটি তার সাদা কালো, এটা হচ্ছে বডি আর্থ, এবং অপোজিট যে আরেকটি তার সেটা হচ্ছে যেমন বলেছি সবুজ এবং কালো। এই যে সিডিআইতে সিগন্যাল নাই, যখন আপনি পিক আপটা দেন তখন সিগন্যাল নেয় এবং কারেন্টটাকে বাড়িয়ে দেয়। এটা হচ্ছে সেন্সর। এখন আমি আপনাদেরকে দেখাবো বাইকের যে একটি ক্যাপাসিটারের কথা বলেছিলাম সেটি কোথায় থাকে। দেখুন ক্যাপাসিটারটি থাকে হচ্ছে পিছনে ব্যাক প্যানেলের পাশে। এই যে ব্যাক প্যানেল দেখতে পাচ্ছেন এখানে, এই যে দেখুন দুটি তার, খেয়াল করবেন এখানে দুটি তার দেওয়া আছে। একটি তার হচ্ছে এই যে দেখুন, একটি হচ্ছে সাদা কালো এবং একটি হচ্ছে অরেঞ্জ কালার, সাদা কালো এবং অরেঞ্জ। এই সাদা কালো তো আপনারা জানেন যেটা হচ্ছে বডি আর্থিন, আর অরেঞ্জ কালার হচ্ছে 12 ভোল্ট। তাহলে নেগেটিভ পজিটিভ এখানে কি করতেছে, এই যে দেখুন ভিতরের দিকে আমি আপনাদেরকে দেখাই। এই যে দেখুন ক্যাপাসিটারটি যেহেতু ভিতরে আছে আমি একটু বের করে নিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। এই যে দেখুন, এই যে ক্যাপাসিটার, দেখতে কিন্তু এটি ফ্যানের ক্যাপাসিটারের মতো লাগে, আপনারা এটাকে গুলিয়ে ফেলবেন না। এটা হচ্ছে বাইকের ডিসি ভোল্টের ক্যাপাসিটার। এটাতে নেগেটিভ পজিটিভ ইনপুট হয়েছে, খেয়াল রাখবেন। এটাতে লাইন দেওয়া হয়েছে নেগেটিভ পজিটিভ দুটি লাইনের সাথে দুটি তার দেওয়া হয়েছে। এটা বাস্ট হবে না, কারণ এটার কাজ হচ্ছে ওয়ারিংটি যে থাকে, ওয়ারিংয়ের যে ভোল্টেজ থাকে সেটাকে কন্ট্রোল করা হয়। এই যে দেখুন এটা অরেঞ্জ কালার পজিটিভ, সাদা কালো হচ্ছে নেগেটিভ। এটা হচ্ছে আপনাদেরকে আউট কালার যে লাইনটি বলেছি সিডিআই থেকে, সাদা এবং ব্লু, এটা আপনাদেরকে একটু দেখিয়ে দিচ্ছি। তো এই যে দেখুন, যেহেতু ফুয়েল ট্যাঙ্কের নিচে এই যে দেখুন তারটি দেখতে পাচ্ছেন সাদা এবং ব্লু রেখা, এটা আউট কয়েলের মেইন পজিটিভ লাইন, সাদা এবং ব্লু। এটাকে জয়েন্ট দিয়ে দেওয়া হয়েছে, এই যে দুটি তারে জয়েন্ট করেছে, এখানে এটি তার ছিঁড়ে গিয়েছিল যার ফলে জয়েন্ট দিয়ে দিয়েছে অন্য তারে। তো এই যে সাদা ব্লু রেখা তারটি দেখতে পাচ্ছেন, সাদা ব্লু একদম খেয়াল করবেন, এই যে সাদা এবং ব্লু রেখা, এটি হচ্ছে বাইকের যে প্লাগের তার, এই প্লাগের আউট কয়েলে জয়েন্ট হয়েছে। এখন আমি আপনাদেরকে যেভাবে ওয়ারিং সেটআপের লাইনটি দেখিয়েছি, ম্যাগনেট কয়েল থেকে রেকটিফায়ার হয়ে ব্যাটারি থেকে সিডিআই পর্যন্ত এবং চাবি লক পর্যন্ত চলে গেছে। তো যদি কোথাও কখনো কারেন্টের সমস্যা হয়, আপনারা আমি যেভাবে যে লাইনগুলো দেখালাম ঠিক এই লাইনগুলো যদি চেক করেন, সিডিআর ইনপুট, সিডিআর আউটপুট এবং রেকটিফায়ারে ম্যাগনেট কয়েলের লাইন, এখান থেকে চেক করলে কিন্তু আপনারা বুঝতে পারবেন আসলে কোথায় কী ধরনের সমস্যা হয়েছে। তো এটাই মূলত ছিল সুজুকি হায়াতি বাইকের ইলেকট্রিক ফুল ওয়ারিং ডিটেলস আপনাদেরকে দেখানোর। তো পরবর্তী নতুন কোনো ভিডিওতে আবারও দেখা হবে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ।